আসসালামু আলাইকুম, সুমি রান্নার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপি রসগোল্লা। কিভাবে রসগোল্লা মিষ্টি বানাতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট রসগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, একটি লাইক করে দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে খুব সহজে বাসায় রসগোল্লা বানিয়ে খেতে পারবেন। মনে হবে না যে আপনি বাসায় বানিয়েছেন, মনে হবে মিষ্টির দোকান থেকে কিনে এনে খাচ্ছেন। তো আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন, রসগোল্লা মিষ্টি কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে। বাসায় খুব সহজে রসগোল্লা মিষ্টি বানিয়ে খেতে পারবেন। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই রসগোল্লা মিষ্টি বানিয়ে নিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে রসগোল্লা মিষ্টি তৈরি করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি সাদা পানি নিয়েছি, আর এটাতে নিয়েছি লেবুর রস। দেখুন, যতটুকু পরিমাণে লেবুর রস নিয়েছি ততটুকু পরিমাণে পানি নিয়েছি। বড় সাইজের একটা লেবুর রস চিপে ছাঁকনি দিয়ে ছেঁকে এই কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এখন যতটুকু পরিমাণের লেবুর রস নিয়েছি ঠিক ততটুকু পরিমাণের পানি মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে এক সাইড করে রেখে দেব। 1.5 কেজি গরুর দুধ নিয়েছি। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটা ফ্রিজ থেকে বের করে বড় এই কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এটা খাঁটি গায়ের গরুর দুধ, এখানে কোনো ভেজাল নাই, একদম পিওর গরুর দুধ। তো এখানে 1.5 কেজি নিয়েছি। আস্তে আস্তে বরফটা গলে যাচ্ছে। যখন পাগ উঠে যাবে, 2-1 বার পাগ উঠে গেলে আমি জালটা অফ করে নিয়ে নেব। চাকা চাকা ছিল, এই চাকা চাকাটা নেই, কারণ আমি এই দুধটা ফ্রিজে রেখেছিলাম, তাই এর জন্য এই চাকা চাকা ভাব হয়েছিল। এখন জাল করার পরে দেখেন এই চাকা চাকাটা নেই, একদম গলে গেছে। এখন পাক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখেন পাক উঠে যাচ্ছে দুধটা। দুধটা পাক উঠে গেছে। 2-1টা পাক তুলে অফ করে দিয়েছি। এবার আমি এই লেবুর রসটা একটু একটু করে দিব আর মেশাতে থাকবো। আস্তে আস্তে দেখেন ছানা কেটে যাচ্ছে দুধটা।
দুধটা আস্তে আস্তে ছানা কেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। গরুর দুধটা ছানা কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এর ভিতরে কোনো স্কিপ করি নাই, পুরো ভিডিওটা এখানে দেখিয়ে দিয়েছি। আপনারা আমার ভিডিওটা একটু ফলো করলে খুব সহজেই বাসায় দোকানের মতো রসগোল্লা বানিয়ে খেতে পারবেন। এখানে বড় একটি বল নিয়েছি, এর উপরে বড় একটি ছাঁকনি নিয়েছি। এটা একটি গামছা, এই গামছাটা আমি ছানা ছাকার জন্য আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। ছানার এই পানিটা আমি রেখে দেব মুরগির মাংস অথবা গরুর মাংস রান্না করার সময়, এটা আমি দিয়ে দিব। তো এটা আপনারা ফেলে না দিয়ে আপনারা মাংসের মধ্যে দিয়ে রান্না করে খেতে পারেন। তো এটা আমি রেখে দিচ্ছি, পরে যখন মাংস রান্না করব এই পানিটা মাংসের মধ্যে দিয়ে দিব। ছানার পানিটা রেখে দিয়েছি, এখন আবারও চালনি নিয়ে এখানে ঠান্ডা পানি দিয়ে এই ছানাটাকে ধুয়ে নিব। দেখুন কত সুন্দর ছানা হয়েছে, একদম স্মুথ। ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি, যাতে লেবুর রসটা চলে যায় ছানার মধ্যে থেকে। দেখেন আমি আমার রান্নাঘরের জ্বালানার সাথে ঝুলিয়ে রেখেছি, এই যে নিচে পানি পড়ছে। তো এভাবে আমি ঝুলিয়ে রাখবো 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। এর ভিতরে আমি আমার ঘরের হাতের কাজগুলা সেরে নেব। যে কড়াই দিয়ে ছানা করে নিয়েছিলাম, এই কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বড় কাপের 1 কাপ আর হাফ কাপ, মোট 1.5 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এই 2 কাপ দিয়ে 5 বার করে 5 কাপ পানি নিয়ে নিব। 1 2 3 4 5। এবার 3টা এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, এবার দেখে নেই 1.5 ঘন্টা হয়ে গেছে। ছানাটা এখন জ্বালানা থেকে খুলে নিব। দেড় ঘন্টা পরে আমি ছানাটা জ্বালানা থেকে খুলে নিচ্ছি। ছানাটা নিয়ে নিয়েছি। এখন চিনির শিরাটা পাক তুলে চুলার জালটা অফ করে দিব। চিনির শিরাটা পাক উঠে গেছে। এখন আমি চাপ দিয়ে ঢেকে দিচ্ছি, চুলার জালটা অফ করে দিব।
এবার এই ছানাটাকে এই হাতের তালার সাহায্যে ভালো করে এভাবে মথে নেব। যত এভাবে ভালো করে মথে নেবেন ততই ভালো। আমি 10 থেকে 15 মিনিট এভাবে হাতের তালার সাহায্যে ভালো করে মথে একদম ক্রিমের মতো বানিয়ে নিব। 5 মিনিট আমি এভাবে ঘষে নিয়েছি। এইবার 5 মিনিট পরে এই চিনিটা, এখানে 2 টেবিল চামচ চিনি, এই চিনি দিয়ে আরও 5 মিনিট ঘষে নেব হাতের তালার সাহায্যে। এবারে দেখতে পাচ্ছেন এটা আটার প্যাকেট। আমার ঘরে ময়দা নেই, আটা ছিল। তো এখন এখান থেকে আমি আটা নিয়ে নিব। এখান থেকে এই চামচ দিয়ে 2 চামচ আটা নিয়ে নিব। প্রথমে 1 চামচ দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এক চামচ দিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন আরো 1 চামচ দিয়ে দিচ্ছি। এভাবে ঘষে ঘষে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এরকম করে রসগোল্লার সাইজে বল করে নিচ্ছি। সবগুলা নিয়ে নিব। এরকম করে সব রসগোল্লার সাইজে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন চুলায় আবারও শিরার জালটা ধরিয়ে দিয়েছি। এখন এই পাক তোলা শিরার মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিব। এমন ভাবে লাড়তে হবে যাতে মিষ্টির গায়ে চামচটা লেগে না যায়। একটু ঢেউ তুলে তুলে আমি এই ছানার মধ্যে
আপনারা তো দেখেছেনই আমি মিষ্টিগুলোর মধ্যে কোনো প্রকারের বেকিং সোডা অথবা বেকিং পাউডার দিইনি। শুধু আটা, আমার ঘরে আটা ছিল, ময়দাও ছিল না। এই আটা দিয়েই ছানাগুলোকে ভালো করে ঘষে ঘষে মথে নিয়েছিলাম। এমনভাবে লাড়তে হবে যাতে মিষ্টির গায়ে চামচটা লেগে না যায়। দেখতে পাচ্ছেন এই মিষ্টি জাল দিতে 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগবে। আর এর মধ্যে আমি গরম পানি বসিয়েছি আরেকটি চুলায়। এই গরম পানি যখন শিরাটা শুকিয়ে আসবে তখন এই গরম পানিটা আমি অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে আবার শিরাটার জায়গাতে রেখে দেব। দেখতেই পাচ্ছেন শিরাটা শুকিয়ে গেছে। এখন আমি পাক তোলা গরম পানি আগে থেকে করে রেখেছি আরেকটি চুলায়। এই পাক তোলা গরম পানি দিয়ে দিব। এই দেখেন আমার এই শিরাটা এই পর্যন্ত ছিল, কতটা কমে গেছে। এখন আমি পাক তোলা গরম পানি দিয়ে দিব। এই যে পাক তোলা গরম পানি আমি দিয়ে দিচ্ছি, তবে অল্প অল্প করে দিয়ে দিব। আবারও শিরাটা কমে গেছে। এখন আমি আবারও পাক তোলা গরম পানি 1 কাপ দিয়ে দিব। এবার নিয়ে আমি 2 কাপ পানি দিয়েছি। এই 1 ঘন্টা 10-15 মিনিটের ভিতরে যতবার পানি শুকিয়ে যাবে ততবারই 1 কাপ করে পানি দিয়ে দিব। এই রসগোল্লাগুলোকে 1 ঘন্টা 5 মিনিট জাল করে নিয়েছি। এবার চুলাটা অফ করে দিব, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টিগুলা 5 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। দেখেন 5 ঘন্টা পরে মিষ্টিগুলা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা মিষ্টি তুলে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে রসগোল্লা মিষ্টি, একদম দোকানের মতো পারফেক্ট। রসগোল্লা মিষ্টি বাসায় তৈরি করে নিজেই বানিয়ে খেতে পারবেন। দেখিয়ে দিলাম কিভাবে দোকানের মতো করে পারফেক্ট রসগোল্লা মিষ্টি বানাতে হয়। দেখেন প্রত্যেকটা মিষ্টি কত সুন্দর হয়েছে।